হ্যালো সবাই, হ্যালো। কি অবস্থা? আজকে আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। এটা তো মনে হয় আমাদের প্রথম চ্যালেঞ্জ, প্রথম না? ফুড চ্যালেঞ্জ। হ্যাঁ, প্রথম ফুড চ্যালেঞ্জ নিয়ে চলে মানে আসলাম। প্রিয়ম অনেকদিন থেকে মানে আমাকে রিকোয়েস্ট করছি চলো কিছু একটা আসলে খাই আমরা। দেশে থাকতেই আমরা ফুড চ্যালেঞ্জ মানে খালি ভিডিও করার জন্য না, এমনিতে মজা করার জন্য আমরা করতে যেতেছিলাম। দেশে থাকতে আমার শ্যালক, আমি আর মৌ মিলে ভাবছিলাম যে আমরা ওই মোমোর চ্যালেঞ্জ করব, কিন্তু রান্নার চ্যালেঞ্জ করব, কিন্তু আর করা হয়ে আমি ওঠে না। বানানোর সময় পাই নাই, তার জন্য চ্যালেঞ্জটা ফুলফিল করেন, কারণ চ্যালেঞ্জ করতে হলে অনেক খাবার বানাইতে হবে, মানে হ্যাঁ, অনেক খাবার না হইলে তো জিনিসটা আসলে ওরকম ভালো লাগে মানে না। ঘটা করে আসলে যে বানানোর ওই জিনিসটা আসলে ঠিক হয় নাই, কারণ চ্যালেঞ্জ আসলে নতুন একটা খাবার অনেকগুলো বানায় করতে হবে, তো ওর চেয়ে আর কি মৌ বলে যে চেয়ে নতুন কিছু একটা করে খাই, নতুন কিছু একটা করে খাই, এর জন্য আর করা হয়ে ওঠে না। তো আজকে আমরা নিয়ে আসছি অ্যাভোকাডো চ্যালেঞ্জ, কারণ এখানে অ্যাভোকাডোটা অনেক পপুলার থেকেও মানে হ্যাঁ, এখানে পপুলার, বেশ পপুলার, পপুলার। আর হচ্ছে অনেক মজা, মানে হ্যাঁ, আমরা এখানে আসার পর আসলে এই এই জিনিসটা অনেক জিনিসটা বেশি এবং করছি। খাওয়ার সিস্টেমটাও আমরা জানতে পারছি। মানে আগে সালাদের সাথে মিশিয়ে খাইতাম বা ওইরকম খাইতাম, তেমন একটা ভাল লাগতো না, মানে ওইটা টেস্টটা বুঝতে পারতাম না আসলে ওইটা টেস্টটা কিরকম। তো এখানে আসার পরে প্রিয়মের কলিগের কাছ থেকে দেখছে যে ওনারা কিভাবে খায়, তো তারপরে ওইটা আমরা ওই জিনিসটা ওইভাবেই খাই। এখানে আসলে আমরা গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে নিছি, এটা যার যার পরিমাণ মতো। এবং আপনার বোঝা লাগবে যে অ্যাভোকাডোটা পাকছে কিনা, না পাকলে কিন্তু আবার অতটা মজা চাপ লাগবে না। দিলেই বোঝা যায় যে নরম, কারণ অ্যাভোকাডো যদি কাঁচা খান তাইলে কাঁচা আর পাকার সাথে দিন রাত তফাৎ থাকে আসলে। তো আমি দেশে থাকতে একবার কাঁচা খেয়ে ফেলছিলাম তর সইতে না পেরে, মানে পাকতেছে না, তো আমরা কাঁচা খেয়ে ফেলছিলাম, ওটা একদম টেস্টলেস, মানে টেস্ট এমনিতেও তো আহামরি টেস্ট না, জাস্ট পাকলে একটা ফ্লেভার কিন্তু হয়, আপনি যখন সিজনিং করবেন তখন আবার তখন টেস্ট ভালো লাগে। ভালো কিন্তু লাগে। কাঁচাটা তাও সিজনিং করলেও আসলে না, কাঁচাটা অতটা ইয়ে খাইতে লাগে না। ভালো লাগে না, কারণ ওটা টেস্টটা আসে না। আর এখানে হচ্ছে পাকলে ওটা হচ্ছে বাটারি টেস্ট হয়ে যায়, ফ্লেভারটাও অনেক রিচ হয়ে যায়, তো তখন আর কি একটু গোলমরিচ এবং লবণ দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। তো আমরা এইভাবেই খাই, এবং আজকে আমরা এটাই চ্যালেঞ্জ করব যেটা প্রিয়মের আইডিয়া ছিল। তো এখন আমরা শুরু করার আগে কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা অতিরিক্ত খাবার নেইনি, আর হচ্ছে কারণ নষ্ট avocado করাটা আসলে বেশিটা খাওয়া খাওয়া একসাথে ঠিক ঠিক না, না, তাই না? আর হচ্ছে খাবারটা নষ্ট করা, যদি আমরা খেতে না পাই নষ্টটা আমরা কখনোই সাপোর্ট করি না। আর এটা আমরা যদি খেতে নাও পারি তাহলে আসলে আমরা পরে খেয়ে নিব, এর জন্য আমরা আজকের দিনে যতটা খাওয়া আমি খেতে যাবে। পারবো, আমার ভরসা আছে। যাই হোক, আমি যদি পারবো। খেতে না পাই তার জন্য আমি প্রিয়মকে বলছি যে বেশি নিও না। আর আরেকটা কথা হচ্ছে অ্যাভোকাডো নিয়ে কিছু কথা প্রিয়ম বলবে, তারপরে আমিও বলবো। আচ্ছা, ওই যে অ্যাভোকাডোর একটা ব্যাপার হলো গিয়ে যে আমরা যখন খাওয়া শুরু করছি মনে হলো যে আসলে ফলটা কোন জায়গার, আমাদের দেশে তো অতটা পাওয়া যায় না। আমি প্রথম খেয়েছিলাম মনে হয় মালয়েশিয়াতে, কিন্তু তখনও আমার অত ভালো লাগে নাই। ঢাকাতেও তো আনছিলাম না। ঢাকাতে হয়তো তুমি খাইছো, আমার খেয়াল করতেছে না, তবে এই মালয়েশিয়াতে খাইছিলাম আমি প্রথম, কিন্তু ওখানে আমার অতটা ভালো লাগে নাই, কারণ এটা ঠিক মতো খাইতে পারিনি। এখানে এসে খাওয়ার পর তো এখন পুরো আমরা প্রেমে পড়ে গেছি, প্রত্যেক দিনই আমরা অ্যাভোকাডো খাই, তো আরেকটা হইতে ভাবলাম পারে কারণ আমরা প্রথম হয়তো খাইছি কোনো জিনিস, প্রথম এক্সপেরিয়েন্স ওইটাই, বলে ওই জিনিসটা একটা ইউজড টু গন্ধ অথবা একটা ইয়ে হইতে থাকে, সময় লাগে, যেহেতু সময় আমরা লাগে। ফল মানেই জানি মিষ্টি অথবা টক অথবা অন্যরকম, কিন্তু এটার তো আসলে টক মিষ্টি কোনোটার মধ্যেই পড়ে না, তো তার জন্য হয়তো আনইউজুয়াল ছিল। হইতে পারে হয়তো। আচ্ছা, আর তারক্ষণ মনে হলো যাচ্ছে একটু দেখি জায়গাটা, এই ফলটা কোন জায়গায়, তো জানতে পারলাম যে এটা আসলে এই আমেরিকার মহাদেশে এটা প্রথম পাওয়া গেছে, এটা ধারণা করা হয়। এটা মূলত সেন্ট্রাল মেক্সিকোর ওই দিক থেকে এবং গুয়াতামালার যে দেশ আছে ওই দুটার মাঝামাঝি কোন একটা জায়গায় জঙ্গলে আর কি এটার প্রথম উৎপত্তি হয়েছে। আর তো এটার পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের মৌ এখন না, পুষ্টি আমাদেরকে বলতে আমি জানাবে। যতটুকু জানতে পারছি সেটা হচ্ছে ভিটামিন বি, সি, তারপরে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, তারপরে আরো বিভিন্ন ধরনের এটা আছে। আর অ্যাভোকাডো খাওয়ার ফলে যেটা হয়, যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে ওইটা মানে মানে নিউট্রিশনিস্টরা রিকমেন্ড করেন একটা অ্যাভোকাডো হাফ করে খাওয়ার জন্য। অতিরিক্ত খেলে আবার মানে পেটে গ্যাসের সমস্যা বেড়ে যেতে পারে, বা ব্লোটেড বলে আর কি, পেট ফেপে যেতে পারে, তারপরে অন্যান্য মানে পেটের পীড়াজনিত সমস্যা দেখা দিতে পারে, তার জন্য লিমিটেড খেতে মানে খাওয়ার জন্য বলা হয়, যদি আপনি অ্যাভোকাডোটা সহ্য করতে না পারেন। তো একটা আমার মনে হয় আমাদের অভিজ্ঞতা থেকে আমরা একটা খেয়ে মানে মোটামুটি অনেকদিন দেখা গেছে একটা খাওয়ার পরেও একটা খাইতে ইচ্ছা করতেছে, খেয়ে নিচ্ছে, আমাদের কখনো মানে সমস্যাটা হয় নাই। তবে আমার মনে হয় প্রথমে যারা শুরু করবেন তারা হাফ করে শুরু করা উচিত, যেহেতু ভালো কথা বলছো। কারণ হ্যাঁ, মানে কে কেমন নিতে অভ্যস্ততার পারতেছে ব্যাপার, ওটা দেখে অভ্যস্ততার ব্যাপার আছে। আর যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে তারা এটা ইজিলি মানে খাওয়াটা উচিত। তাহলে আমার নিজেরও সমস্যা ছিল, এটা খাওয়ার ফলে আসলে আমি উপকার পাচ্ছি। আর হচ্ছে এই তো এটা জীবন থেকে নেওয়া একটা অ্যাডভাইস। আচ্ছা, ঠিক আছে, তা আমরা শুরু করি নাকি? হ্যাঁ।
হ্যাঁ তো টাইমারটা অন করো না, টাইমারটা অন করো। টাইমার কেন লাগবে? যে আগে শেষ করতে পারবে সে জিতছে। আচ্ছা ঠিক আছে, টাইমার লাগবে না। না টাইমার তো আমি দরকার তো নেই। মনে হয় একটা দুটার বেশি পারবোই না, আগেই আমি হেরে যাচ্ছি। তাই তো আমার সহজ করে দিলা তুমি জেতাটা। তা ঠিক আছে, আগে স্টার্ট করার জন্য দাঁড়াও। না না আমি একটু মশলাটা এই যে ঠিক করতেছি, লবণটা এক জায়গায় বেশি পড়ে গেছে। হুম। ঠিক আছে তাহলে কি আমরা শুরু করব? 1 2 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা 3 বললে তো শুরু করব তাই না? হ্যাঁ, Okay. 1 2 3। ওরে মা, আমার এই বকরটা অনেক তিতা। এটা মনে হয় একেবারে খুব বেশি পাকে নাই। একদম ঠিক মতো ইয়ে করে খাইতে হবে কিন্তু। পুলছে হুম আমার তো অনেক তিতা, কোন সমস্যা ছিল না। লবণ দাও না। হুম। হুম হয় নাই এখানে দেখো আমারটা একদম ইয়ে করতেছি। এগুলো করলে হবে না। এই যে দেখেন এর জন্য নিয়মগুলো বলে বলে রাখতে হবে বুঝছেন। ওই যে আমার একটা শেষ। বাবা অনেক তাড়াতাড়ি খাইতেছো তা। দেখো আমার অ্যাভোকাডোগুলো কেমন, ভালো না? এই কালোগুলো কখনোই ভালো হয় না, সবুজগুলো ভালো হয়। পাকলে না লাল হয়ে যায়। আমি আর পারতেছি না। শিওর তুমি হার মানতেছো? অবশ্য আপনারা তো বুঝতে পারতেছেন কে জিতবে। হুম, আমি কি একটু তোমার জন্য অপেক্ষা করবো মৌ? না সিম্পল দেখাও কেন? না না সিম্পলি না, আমি তো খাইতে খাইতে হাঁপাইয়া গেছি আসলে। আসলে আমার অ্যাভোকাডোগুলো ভালো পড়ে নাই। সেকেন্ডটা শেষ, তাহলে আমারটার সাথে ইয়ে করো। না খাও। তুমি নিজেই তো শাফলিং করলাম, আমি কিন্তু প্রত্যেকটা অ্যাভোকাডো কেটে দুইটা দুইটা দিয়েছিলাম, পরে আবার মোট কি মনে হচ্ছে ওগুলো সবগুলো একসাথে নিয়ে ইয়ে টিয়ে করছে। ওই ইয়ে দেওয়ার সময় লবণ দেওয়ার সময় আসলে আরেকটা একটা পাত্র নিচে এখানে লবণ না পড়ে তো, কিন্তু তাতে আসলে হয়তো ওর দিকে চলে গেছে সব ইয়েগুলা। তুমি খাইতেছো না কেন? শুরু করবো না, একটু অপেক্ষা করি, আমি আর পারবো সময় না। আছে তো। হাট মাত্র 1.5টা খেয়ে খাও, আস্তে আস্তে খাও। তা দেখতে পারতেছেন আসলে আমি জিতে গেলাম এবং এটাও আমি খাইতে আচ্ছা, পারবো। এটা আমার আসলে আজকে খাওয়ার রুচি নেই, এর জন্য খাইতে পারতেছি না। আমি আহা, আরেকদিন আচ্ছা, আরেকটা আচ্ছা। চ্যালেঞ্জ দিই আমরা, আচ্ছা, দেখতে। ঠিক আছে, দেখা আসল যাবে। চ্যালেঞ্জ হবে খাবারের, এটা তো ফল চ্যালেঞ্জ হলো। অ্যাভোকাডো আসলে আমি যতটাই খাই আমার তারপর মনে হয় আমি একটু খাইতে পারবো যদি আমার পেটে জায়গা থাকে, তো এর জন্য আমার আসলে সমস্যা হইতেছে না। মেনে গেল হার। আর নিজে চ্যালেঞ্জে হারলা, তাহলে তো আমার কোন একটা পুরস্কার পাওয়া উচিত। হ্যাঁ, আমরা নেক্সট থেকে পুরস্কার দিব। আজকে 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 ট্রায়াল ছিল। হাইলাটা এখন ট্রায়াল না। আজকে ট্রায়াল ছিল, এর জন্য আমরা কোনো পুরস্কার এই ব্যবস্থা যে দেখেন রাখি নাই। বুদ্ধি কম থাকলে কি হয়, আমার মাথায় কিন্তু আগে খেলে নেই, এটা আসলে এটা ভুলিয়ে তো গেলাম। আমরা নেক্সট দিন থেকে আশা করি পুরস্কারের ব্যবস্থা করব। ঠিক আছে? ঠিক আছে আর হইলো। খাইও না, ঠিক আছে, বাদ দাও বাদ দাও। আমি পারবো খাইতে। তো আজকে প্রিয় তবে ঠিক আছে আর কি, প্রথম চ্যানেলটা আমি জিতলাম, আপনারা দেখলেন। খেয়াল রাখেন পরে আবার মানুষজন বলবে আমি নাকি কোন একদিন মানুষজন জিততে পারলে বলবে আমি নাকি কোনো চ্যালেঞ্জ জিততে পারি না। ঠিক আছে, তো এটা আপনারা এটা একটু খেয়াল আমার রাখেন। আসলে আমার মনের কে মতো জিতলো? খাবার হয় না, আমি আর একটু ভালো খাবার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো নেক্সট চ্যালেঞ্জের খাবার ফুচকা, তুমি। এই খাও, ফুচকা। ঠিক আছে নেক্সট চ্যালেঞ্জের খাবার তুমি চয়েস ওকে, করবা, ফুচকা সমস্যা নেই। ফুচকা ফুচকা চ্যালেঞ্জ। ঠিক আছে তাইলে বিজয়ীর বেশে আজকে আমরা এখানে ভিডিও শেষ করতেছি। সমস্যা নাই, হার জিত জীবনেই থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। অ্যাভোকাডো না খেতে পারলে বড় হবে, বড় হয়েছে কেক হবে। ঠিক আছে, আসি তাহলে আমরা।